একটা ভিডিও বানানো অনেক কঠিন, এটা আপনিও জানেন, আমিও জানি। তারপরও যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা আসছেন নতুন হিসেবে, আমি আপনাদেরকে অনুরোধ করব, যত কঠিনই হোক 10 সেকেন্ড, 15 সেকেন্ড ভিডিও বানান, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, মানে শর্ট ভিডিওগুলা আস্তে আস্তে ধীরে ধীরে বানান। ইনশাল্লাহ আপনি ভবিষ্যতে ভালো একটা আম, এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু পাবেন, এটা আমি আশা করি। ভিউ কেমন আসলো, লাইক কেমন আসলো, সেটা অন্য সাবজেক্ট। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে ভালো কিছু হবে।